সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। আজ 17 জানুয়ারি 2022, সন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। প্রিয় ভাইরা, আজকে আমরা আপনাদের নিয়ে হাজির হয়েছি সরকার এগ্রো অ্যান্ড ক্যাটল ফার্মে। এই ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণকুলার গাভী সিমেন্ট মিলের পাশেই। এখান থেকে মূলত ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, এর পাশাপাশি গাভী গরু বিক্রয় করা হয়ে থাকে। আর আজকে আমরা এই ফার্মে আসার পর যা দেখতে পারলাম, এবার এখানে বেশ কয়েকটা বকনা এবং পাশাপাশি বেশ কিছু ষাঁড় বাচ্চাও কালেকশন করা হয়েছে। তো আজকে আমরা এখানকার সংগ্রহকৃত কিছু গরুই আপনাদের মাঝে দেখাবো এখানে কোন কোন জাতের গরুগুলো কালেকশন করা হয়েছে, সেগুলোর বয়স কীরকম, জাতে মানে কীরকম আছে, আপনারা কোন কোন দামের মধ্যে গরুগুলো কিনতে পারবেন এই সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো এই সম্পর্কে বিস্তারিত জানতে আশা করছি দর্শক সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি? আছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতেই আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটাবার বলবেন। জি, আমার পরিচয় হচ্ছে আমি রশিদ পোলট্রি ফিডের অনার আছি এবং আপনার এই সরকার এগ্রো অ্যান্ড ক্যাটেল ফার্মের পরিচালনায় দায়িত্বে আছি। তো আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকুলা হাট সংলগ্ন খামারটা। আচ্ছা, আপনারা মূলত আপনাদের এখান থেকে কি কি ধরনের গরু সার্ভিস দিয়ে থাকতেছেন? জি, আমাদের কাছে অল টাইম প্রায় 100 কাছাকাছি গরু থাকে। আমাদের রশিদ ডেইরি এবং সরকার এগুলো দিয়ে প্রায় 150-200 পরিমাণ গরু থাকে। আমার মনে হয় যে এখন বর্তমানে অরণকুলার উপরে সবচেয়ে বেশি গরু আমাদের কাছে আশা করি হয়তো থাকে, হয়তো কম বেশি। তবে আমরা সবসময় চেষ্টা করি যে ভালো গরু এবং সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করি। এর মধ্যে আসলে গরুর জগতে আমরা হচ্ছে একদম ছাত্র, আমাদের চেয়ে অনেক বড় বড় মানুষ আছে, অভিজ্ঞতা সম্পন্ন মানুষ আছে। তবে আমরা যতটুকু জানি আমরা ততটুকু জানানোর চেষ্টা করি। আচ্ছা, এক দর্শক ভাইদের, তো সেই হিসেবে সেই অভিজ্ঞতার আলোকে এগুলো কালেকশন করা। জি, সেই অভিজ্ঞতার আলোকে এগুলি কালেকশন করা। এবং আমাদের কিন্তু শুরু থেকেই ফিক্সড প্রাইস আমরা গরু বিক্রয় করতেছি এবং আমাদের থেকে যারাই গরু নিচ্ছে আশা করা যায় যে তারা দ্বিতীয়বার তৃতীয়বার তাদের মাধ্যম দিয়ে বা তারা বন্ধু সার্কেল নিয়ে আমাদের কাছ থেকে কিন্তু গরু কিনতেছে। হ্যাঁ, অবশ্যই। তো আজকে মূলত কি কি ধরনের গরু আমাদের দেখাবেন? আজকে আসলে ভালো গ্রেডের গরু আছে। এর মধ্যে 2টা থাকবে বকনা এবং 11টা গির দিয়ে সাইওয়াল ষাঁড় দিয়ে ষাঁড় থাকবে। আচ্ছা, এইগুলোই আজকে মূলত দেখাবেন? আজকে মূলত এগুলোই দেখাবো এবং এছাড়াও আমাদের 2টা খামার মিলে বা এই একটা খামারে অনেক গরু আছে। যদি কোনো দর্শক ভাই এসে দেখে শুনে নিতে চাই সেক্ষেত্রেও পারবে, মানে যে কোনো মুহূর্তেই তারা আসতে পারবে। তো চলেন আমরা একটা একটা করে গরুগুলোই দেখবো এবং গরুর খুঁটিনাটি সম্পর্কে একটু জানবো আমরা। জি, ঠিক আছে। তো ভাই, শুরুতে মাশাআল্লাহ সুন্দর দেখে কালো এবং সাদার মিশ্রিত একটা গরু নিয়ে আসলেন। এই গরুটা সম্পর্কে একটু জানাবেন আমাদের। জি, এই গরুটা হচ্ছে পাকিস্তানি একটা গির জাতের বকনা। এটা একটা রেডি বকনা টাইপের মতো, প্রায় 12 থেকে 13 মাস হয়ে গেছে, হয়তো বা 1-1.5 মাসের মধ্যে হয়তো হিটে আসতে পারে। মানে খাবার দাবার ঠিক মতো দিলে হিটে চলে আসবে? জি, খাবার দাবার ঠিক মতো দিলে হিটে চলে আসবে। আচ্ছা, তো এই বাচ্চাটা দেখে যদি কোনো ক্রেতা ভাইয়ের পছন্দ হয়ে থাকে কেমন দাম পরিশোধ করতে হবে? যে এটা যদি ক্রেতা ভাই বা দর্শক ভাইদের পছন্দ হয় তাহলে সেক্ষেত্রে রেট পড়বে আমাদের ফিক্সড রেট 92,000 টাকা। 92,000 টাকা, একদম রেডি টাইপের একটা বকনা বাচ্চা। জি, যাদের পছন্দ হবে এটা দেখে শুনে নিতে পারবে। জি, এইটা উঠায় দেন, চলেন 2 নাম্বারটা আমরা দেখাই। জি, 2 নাম্বার সিরিয়ালে লাল আকৃতির একটা বাচ্চা নিয়ে আসলেন। এই বাচ্চাটা সম্পর্কে একটু বলবেন আমাদের, কোন জাতের? জি, এটা 100 কোয়ালিটি সাইওয়াল একটা বকনা বাচ্চা। আমাদের আজকের প্রতিবেদনে 2টা বকনা বাচ্চা দেখানো হবে, এটাই তার মধ্যে শেষ। আর সাইওয়ালের ভালো পার্সেন্টেজ এর মধ্যে আছে। আচ্ছা, এটার বয়সটা কেমনের মধ্যে আছে? এটার বয়সটা আপনার 10 মাস প্লাস হবে। 10 মাস প্লাস? জি। আচ্ছা, নিঃসন্দেহে এখন 2 থেকে 3 মাস লালন পালন করতে হবে হিটে আসার জন্য। জি, জি, একদম মানে রেডি এবং সুন্দর বকনাটা, সুস্থ। আচ্ছা, তো এই বাচ্চাটা দেখে যদি কোনো ক্রেতা ভাইয়ের পছন্দ হয় কেমন দাম রাখছেন এটার? জি, এটা আমাদের রেট পড়বে একদম 60,000 টাকা। একদম 60,000 টাকা? জি। যাদের পছন্দ হবে দেখে শুনে এটা নিতে পারবে। জি। আচ্ছা, এইটা সাইড করে দেন, চলেন পরের গরুগুলো আমরা দেখাই। জি। শুরুতেই মাশাআল্লাহ সুন্দর দেখে একটা গরু আমাদের মাঝে নিয়ে আসলেন। এই গরুটা সম্পর্কে বলবেন একটু আমাদের। জি, এই গরুটার সম্বন্ধে আসলে ওইভাবে বলবো না, জাতমান গরু দেখে দর্শক ভাইয়েরাই বলবে। তবে আমার কাছে মনে হয় যে এটা ক্রসবিড, অবশ্যই ভালো পার্সেন্টেজ আছে। আচ্ছা। আর এর আগে আমার কাছে আরেকটা ছিল, তো ওই গরু তো একটা পাই, দর্শক ভাইরা থাকে অনেক, তো আমরা দিতে পারি তো একজন আর কি। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে
বলছিল যে ভাই এই ধরনের গরু পালে আমাকে আবার দিয়েন। তো আসলে কাক দিব, কে খারাপ মনে করবে, এজন্য টোটালি ভিডিওতেই দিয়া যে যদি দর্শক ভাইরা পছন্দ করে তাহলে সেই ক্ষেত্রে আমরা দিতে পারবো। আচ্ছা, তো এই বাচ্চাটার বয়সটা কেমনের মধ্যে আসছে? এই বাচ্চাটার বয়স আপনার 9 মাস প্লাস বয়স হবে। গ্রোথটা তো বেশ ভালো চলে আসছে এখনই। জি, গ্রোথ ভালো চলে আসছে। আসলে গরুটার যে ভিত্তিপ্রস্তর 4টা ঠ্যাং লাগে, 4টা ঠ্যাংয়ের কোয়ালিটি কিন্তু দর্শক ভাইরা দেখার পরেই কিন্তু বুঝতে পারবে যে এটা আসলে কোন কোয়ালিটির মধ্যে আছে, যে একটা ভারত ভালো ওয়েট রাখার মতো ক্ষমতা আছে। এবং মাথাটা একটু খেয়াল করবেন, মাথাটা কিন্তু একদমই ছোট। আচ্ছা, মাথাটা কানটা মানে টোটালি যে একটা ক্রস ব্রিডের যে বাচ্চার ইয়া থাকে টোটালি আছে। আচ্ছা, তবে আমরা এভাবে বলতেছি না যে আমাদের জীবনের সেরা বা এই না এই এত আসলে হকারের মতো আমরা বলতে পারি না, যেটুকু রিয়েল আমরা ওইটুকুই ধারণা দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ সেটাই। তো এই গরুটা দেখে যদি কারো পছন্দ হয়, কেমন দাম রাখছেন এটার? জি, আসলে এই গরুটা আমাদের ক্রয় করা একটু বেশি দামে। আর অনেক ভাই আছে যারা দাম বললে অনেক কথাই বলে যে এত দাম এত দাম, তো এটা কত রেয়ার বেশি দামে বেচবো না, তবে একটু হাইটে থাকবে এটা। মানে এটার দামটা একটু বলতে চাচ্ছেন না? সেই হিসেবে যেহেতু কাস্টমার বেশি, যাদের পছন্দ হবে আপনার সাথে যোগাযোগ করে এই গরুটা নিতে পারবে। আচ্ছা, এটা ছিল প্রথম নাম্বার গরু, সাইড করে দেন। চলুন বাকি গরুগুলো আমরা দেখাই। 3 নাম্বার সিরিয়াল একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসলেন। এই বাচ্চাটা কোন জাতের বাচ্চা? যেটি হচ্ছে 100 বিডের শাহিওয়াল বাচ্চা, কিন্তু মাথাটা কিন্তু গেট আপটা ব্রাহ্মা গেট আপ চলে আসে মাথাটা। আচ্ছা, তো তারপর আমরা এগুলি 100% শাহিওয়াল বাচ্চাই বলি। হ্যাঁ, অনেকেই আবার এই ধরনের বাচ্চা দেখলেই বলে ব্রাহ্মা। মানে পার্সেন্টেজটা নাভি কম্বল ঝোলানো থাকলে অনেক ক্ষেত্রে ব্রাহ্মা বলে লোকজন। জি জি। এটার বয়সটা কেমন? এটার বয়স হবে আপনার 7 মাস প্লাস বয়স হবে। 7 মাস প্লাস। ষাঁড়ের দিকে 2 নাম্বার বাচ্চা। জি। এই গরুটার দামটা কেমন রাখছেন? এই গরুটার দাম রাখছি আমরা 56,000 টাকা। 56,000 টাকা দাম রাখছেন, যাদের পছন্দ এটা নিতে পারবে। জি, এবং বাচ্চাগুলি 100% কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, এইটা সাইড করে দেন। চলেন 3 নাম্বার বাচ্চাটা আমরা দেখাই। এই পাশে আরো একটা গরু নিয়ে আসলেন, এই গরুটা সম্পর্কে আমাদের একটু জানাবেন। যে এটা সিরিয়াল নাম্বার 3, আর এটা হচ্ছে অরিজিনাল 100 বিডের শাহিওয়াল একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চা বলতে এটার বয়স 10 মাস প্লাস হবে বয়সটা। 10 মাস প্লাস। খাবার দাবার ইন টোটাল সব ঠিকঠাক? হ্যাঁ, খাবার দাবার খুবই ভালো খায়। তো আর গরুটা আমরা সিরিয়ালে 3টা জোড়া রাখছি। মানে এরপরে যে গরুগুলো সব জোড়া আকারে? জোড়া আকারে। এটা প্রথম, দ্বিতীয় আরেকটা আসবে, এই জোড়ার সাথে আরেকটা আসবে, তখন আমি রেটের সাথে রেট বলে দেব। দুইটা একসাথে দাম বলবেন? জি। তাহলে এইটা উঠায় দেন, এই গরুর জোড়াটা আমরা দেখাই। জি। এই পাশে আরেকটা গরু নিয়ে আসলেন, আগেরটা জোড়া করছেন এটার সাথে? জি, এটা হচ্ছে আরেকটা জোড়া করছি। আচ্ছা, এটা আপনার 100 বিডের শাহিওয়াল একটা ষাঁড় বাচ্চা। এটার বয়সটা কেমন? এটার বয়স আপনার 10 মাস প্লাস বয়স হবে। 10 মাস প্লাস? জি। তো আগের গরুটা এবং এই গরুটা এক জোড়া কেউ নিতে চাইলে কেমন দাম রাখা যাবে? এটা আমাদের ফিক্সড প্রাইস 66,000 টাকা। 66,000 পার পিস, দুইটা একসাথে নিতে চাইলে? একসাথে নিতে চাইলে। আচ্ছা, এখন দেখালাম আমরা একটা জোড়া, এরপর আরো দুইটা জোড়া আছে। আরো দুইটা জোড়া আছে, চলুন সেই জোড়াগুলো আমরা দেখাই। জি। প্রথম জোড়ার পর এই পাশে আরো এক জোড়া গরু নিয়ে আসছেন। এই জোড়ার প্রথম নাম্বার যে গরুটা, এই গরুটার সম্পর্কে একটু বলবেন? জি, এটা দ্বিতীয় নাম্বার জোড়া। এটাও 100 বিডের শাহিওয়াল একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কেমন? এই বাচ্চাটার বয়স আপনার হবে 9 মাস প্লাস। 9 মাস প্লাস বাচ্চাটার বয়স? জি। আচ্ছা, এই বাচ্চাটা তো এক জোড়া বিক্রি করবেন যেহেতু, জোড়ার প্রথম নাম্বার দেখলাম, সাইড করবেন। চলুন এই জোড়ার দ্বিতীয় নাম্বারটা আমরা দেখাই। দেখেন, এই পাশে দ্বিতীয় নাম্বার জোড়ার দ্বিতীয় নাম্বার যে গরুটা নিয়ে আসলেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন আমাদের? জি, এই গরুটা আপনার আমাদের 100 বিডের শাহিওয়াল। আমাদের প্রত্যেকটা বাচ্চাই কিন্তু দর্শক ভাইরা অবশ্যই দেখে নেবে। আমাদের বাচ্চাগুলোর মাথা, কম্বল, নাভি প্রত্যেকটাই কিন্তু পারফেক্ট। আচ্ছা, অনেক সময় গরুটা দেখলেও এর জাতমান সম্পর্কে বিভিন্ন অনেকেই আছে বিভিন্ন ধ্যান ধারণা দেয়। আসলে দর্শক ভাইয়েরা ওইসব ধ্যান ধারণায় কান না দিয়ে আসলে গরু আগে চিনতে হবে, যে কোন গরু কি পরিমাণ কি নির্দেশনা দিচ্ছে। তো আমার কাছে মনে হয় এটা 100 কোয়ালিটি একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর এটা দ্বিতীয় নাম্বার, এটার বয়সও আপনার 9 মাস প্লাস বয়স হবে। আচ্ছা, এই জোড়াটা নিলে কেমন দাম? এই জোড়াটার রেট পড়বে আমাদের ফিক্সড রেট 60,000 টাকা। 60,000 টাকা পার পিস এই এক জোড়া নিলে? জি। আচ্ছা, এটা দেখলাম দ্বিতীয় জোড়া, সাইড করে দেন। 3 নাম্বার জোড়াটা আমরা দেখাই। জি। সে 3 নাম্বার জোড়ার প্রথম নাম্বার যে গরুটা নিয়ে আসলেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন আমাদের? যে এটা হচ্ছে আসলে কালার কালো, আমরা ব্ল্যাক শাহিওয়াল বলেই পরিচিত করাইছি প্রায়। আচ্ছা, তো এই গরুটারে এইসব গরুর কিন্তু আবার গ্রোথ খুব ভালো আসে। মানে অল্প সময়ে গ্রোথ ভালো চলে আসে? জি, অল্প সময়ে গ্রোথ ভালো আসে। এটার এখন বয়স কেমন আসছে? এটার বয়স 9 মাস প্লাস বয়স হবে। 9 মাস প্লাস বয়স? জি। এটা
এটা ছিল তৃতীয় নাম্বার জোড়ার প্রথম নাম্বার গরু। জি, প্রথম নাম্বার গরু। এইটা সাইড করে দিন, দ্বিতীয় গরুটা আমরা দেখাই। জি, পাশে 3 নাম্বার জোড়ার আগেরটার মতো আরো একটা গরু নিয়ে আসলেন, কালো আকৃতির গরু। এই গরুটা সম্পর্কে একটু বলবেন আমাদের। জি, আমরা এটা আসলে দুইটার এক জায়গায় জোড়া করছি, ব্ল্যাক শাহিওয়াল। হ্যাঁ, দুইটা গরুই কিন্তু খুবই ভালো মানে গুণে এবং মাথার ডিজাইন দিয়ে। আর গরু দুইটাই কিন্তু যে কাস্টমার ভাই দিবে আশা করা যায় যে তার ভবিষ্যতে লাভবান হতে পারবে। আচ্ছা। আর গরুটা খুবই রিজনেবল দামের মধ্যে দিব। আমাদের এই দুইটা গরুর দাম পড়বে 56,000 টাকা পার পিস। 56,000 পার পিস। জি, যাদের পছন্দ হবে ব্ল্যাক শাহিওয়াল এক জোড়া দেখে শুনে নিতে পারবে। জি। আচ্ছা, এখন দেখলাম 3টা জোড়া, এরপরে সিঙ্গেলি কয়েকটা গরুর আছে, চলুন সেগুলো দেখাই। সিঙ্গেলি, হ্যাঁ, আমি নেপালি গির আসলে গুছাতে চাইছিলাম 10টা। হ্যাঁ, তা আসলে 10টা ওইভাবে হয়ে উঠছে না, পাওয়া যাচ্ছে না, বা যেটাই পাচ্ছি অনেকেই ফোনেই অর্ডার দিয়ে নিয়ে নিচ্ছে। তা আপাতত আমার কাছে 3টা গিরের ভালো ইন্ডিয়ান গির আছে, 3টা গির দেখাবো এখন। চলুন সেগুলোই দেখাই। জি, ছোট ছোট বাচ্চাগুলো দেখানোর পর এই পাশে বড় সড়ো বেশ কিছু গরু নিয়ে আসলেন আমাদের মাঝে। শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু বর্ণনা করবেন। যে এটা একটা ইন্ডিয়ান নেপালি গির, আর 2টা দাঁত হয়েছে। আচ্ছা। আর গরুতে এখনই প্রচুর পরিমাণ কিন্তু গ্রোথ আছে। আর এই গরুগুলো কিন্তু সামনে কুরবানির জন্য একদম পারফেক্ট এবং যথেষ্ট পরিমাণ প্রতিদিন কিন্তু এই গরুগুলো 1 কেজি পরিমাণের প্রায় কাছাকাছি বা তারও বেশি এগুলি কিন্তু প্রতিদিন গ্রোথ আসবে, মানে মাংসটা বৃদ্ধি পাবে। জি। আচ্ছা, তো এখন কিরকম বডি ওয়েট বা কিরকম মাংস থাকতে পারে আইডিয়া করতে পারবেন? আমার ধারণা যে প্রায় 7 মণের কাছাকাছি গোস্ত আসবে, এখনই আসবে। জি, জি। আচ্ছা, তো এই গরুটা দেখে যদি কারো পছন্দ হয়, কেমন দাম রাখছেন গরুটার? জি, এই গরুটার দাম রাখছি আমাদের ফিক্সড প্রাইস 1,45,000 টাকা। 1,45,000, যাদের পছন্দ হবে এটা দেখে শুনে নিতে পারবে। জি, আর দেখে শুনে নিতে পারবে। আর একটা বিষয়, শাহিওয়াল গরুর চেয়ে কিন্তু এই গরুগুলোর গ্রোথ আরও অনেক বেশি হয়। আচ্ছা। আর এগুলি দেখতে মাথার ডিজাইন দিয়ে একজনা মানে খুব সুদর্শন থাকার কারণে খুব তাড়াতাড়ি কিন্তু আকর্ষিত হয়, যার কারণে গরুগুলো সেলও বেশি হয়। আচ্ছা, তো এটা সাইড করে দেন, চলেন 2 নাম্বারটা আমরা দেখাই। জি, 2 নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসলেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন আমাদের। জি। এই গরুটাও মানে গিরের একটা ভালো পার্সেন্টেন্সের গরু, মাথার ডিজাইন এবং কান। সবচেয়ে বড় কথা যে এই গরুগুলো কিন্তু প্রচুর পরিমাণ গ্রোথ আসে। আচ্ছা, গ্রোথটা মানে খুব দ্রুত আসে। জি, গ্রোথটা খুব দ্রুত আসে। তো 2 নাম্বার গরুটা দেখে যদি কারো পছন্দ হয়, কেমন দাম রাখছেন এটা? জি, এটা আমাদের দাম রয়েছে আমাদের ফিক্সড প্রাইস 1,30,000 টাকা। 1,30,000। জি। আর মাংস আইডিয়া কেমন দিবেন? এটা মাংসের আইডিয়া আপনার 5.5 মণ প্লাস গোস্ত হবে। আচ্ছা, এখন এটাকে নিয়ে তৈরি করে নিতে হবে। তৈরি করে বলতে কুরবানির ঈদে একটা ভালো আকারের যে দর্শক ভাই বা খামারি নিবে অবশ্যই লাভবান হবে। এসব গরুর কোনো লস নাই, কারণ প্রতিদিন যে পরিমাণ গোস্ত লাগবে আপনার কুরবানির সময় ভালো আকারে ভালো রেটে বিক্রি করতে হবে, ভালো একটা অ্যামাউন্টে বিক্রি করা যাবে। জি, জি। আচ্ছা, এইটা সাইড করে দেন, চল শেষের গরুটা আমরা দেখাই। জি, পাশে সর্বশেষ সিরিয়ালে আরেকটা গরু নিয়ে আসলেন, এই গরুটা সম্পর্কে একটু জানাবেন আমাদের। জি। আমাদের এই গরুটা মনে করেন যে নেপালি গির। আসলে গিরের যে 3টা রাখছি, 3টা গিরই কিন্তু পার্সেন্টেন্সের পরিমাণ কিন্তু হাই। আচ্ছা। এবং কানটা দেখবেন, এসব গরু কিন্তু ইন্ডিয়া থেকে বের হয়ে আসার পরে আমাদের কাছে বা কোনো খামারের কাছে ভালো পরিচর্যা হওয়ার কারণে কিছু গ্রোথ আগাইছে। কিন্তু যে মনে করেন যে 6টা মাস রাখবে, আশা করা যায় যে খুব ভালো গ্রোথ আসবে এই গরু থেকে। হ্যাঁ, এই গরুকে অতি যত্ন করতে হবে, ঠিকমতো খাবার দাবার দিতে হবে। জি, অতি যত্ন বলতে রেশন অনুযায়ী খাওয়াতে হবে। হ্যাঁ, সেটাই। রেশন অনুযায়ী খাওয়ালে পরে প্রতিদিন যদি একটা আপনার মেশিনে ওজন করা যায় 1 সপ্তাহ পর পর, তাহলে অবশ্যই সে বুঝতে পারবে যে আমার গরুটা কি পরিমাণ গ্রোথ বাড়ছে। আচ্ছা, এটা কি দাঁতের দিকে গেছে? জি, এটা আমাদের 2 দাঁত। এটাও 2টা দাঁত। জি। কেমন দাম রাখছেন এটার? এটা আমাদের দাম রাখা হয়েছে 1,35,000 টাকা ফিক্সড প্রাইস। 1,35,000 ফিক্সড প্রাইস, যাদের পছন্দ হবে নিতে পারবে এটাও। জি। আচ্ছা, তো আজকে আপাতত দেখানোর উপযোগী যে একটা গরু ছিল সেগুলো দেখলাম, বিস্তারিত করে বলেন। এবার যদি আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে কোনো কিছু বলার থাকে আপনার। জি, দর্শক ভাইদের উদ্দেশ্যে বলার এটুকাই যে অবশ্যই যারা দেখবেন গরু ক্রয় করবেন, প্রথমত নিজে আগে যাচাই করবেন গরুটা আসলে আদৌ আমি যে কথা বলতেছি তার সাথে ঠিক আছে কিনা। কিছু কিছু মানুষ আছে দেখা যাচ্ছে যে অতিরঞ্জিত কথা বলে, দেখা যাচ্ছে যে আমরা যেটা বলতেছি শাহিওয়াল, সেই গরুগুলো দেখা যাচ্ছে আরেকজনের কাছে যা হয়ে যাচ্ছে ব্রাহ্মা। তো আমার কথা, যেই গরু কিনেন অবশ্যই নিজের থিওরিতে কথাই আছে যে নিজের
জিনিসে ফকির হব নিজের বুদ্ধিতে, আরেকজনের বুদ্ধিতে বড় লোক হওয়ার দরকার নেই। হ্যাঁ, সেটাই। তো অবশ্যই গরু সম্বন্ধে যারা গরু ক্রয় করে তারা অবশ্যই গরু সম্বন্ধে জানে। তারপরেও আমি বলবো যে মানুষের কথায় বা ইয়ার কাজে না মনোযোগ দিয়ে আগে নিজে দেখেন, আমাদের হোক বা যে কোনো খামারির হোক, নিজে একটা অভিজ্ঞতা অর্জন করেন, তারপরে গরুর সাথে সেক্টরে আর যুক্ত একটা হন। জিনিস, যে আপনি যদি নিজে জিনিস চিনতে পারেন তাহলে সেই জিনিসে আপনি ঠকবেন না, সেই জিনিসে ঠকবেন না। অবশ্যই 3-4 মাস পালন করলে বা 6 মাসের প্রজেক্ট করলেও আপনি কিন্তু ওই জায়গা থেকে একটা ভালো পরিমাণ প্রফিট আনতে পারবেন। আচ্ছা, তো আমাদের আসলে এটাই শেষ কথা। আর একটা, আমাদের সাথে বিজনেস করতে হলে আমরা প্রথমত সবসময় বলে রাখি যে আমাদের নিজস্ব কোম্পানির একটা অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টের মাধ্যমেই আমাদের সবচেয়ে রিস্ক কম থাকে, যে অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করা। তো সেই হিসেবে এইভাবে লেনদেনটা করে আপনাদের সাথে গরু লেনদেন করতে পারবে তারা। জি জি, আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবারকার কালেকশন কিন্তু গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।